একে ইলেকট্রনিক্স ল্যাব চ্যানেলটিতে সবাইকে স্বাগতম। আশা করি বন্ধু সব ভালো আছেন। আজকে একটি 20-25 আইসি নিয়ে কথা বলবো। এখানে দেখতে পাচ্ছেন যে আমার দুইটি স্পিকার রয়েছে, এখানে ড্রাম এবং যে আমাদের যে দুইটি যে মিনি স্পিকার যেটা টোন দেয়, দুটোটাই কাজ করে না এবং সাউন্ডও আসে না। দেখেন দুইটি কিন্তু আইসি রয়েছে 20-25 এর কাজ হলো, একটা হলো আমাদের টোন দিবে আর একটা হলো ড্রাম। এই যে দেখতে পাচ্ছেন এটা ড্রাম, এখানে কিন্তু বেস যেটা বেস আসবে সেটাও কিন্তু এখানে আসছে না। তো বেসের জন্য একটি কাজ করা হয়েছে 20-25, আর যেটা টোন সেই টোনের জন্য কিন্তু দুইটি কিন্তু আলাদা কাজ করা হয়েছে এই স্পিকারে। তো এক সাইড সাউন্ড আছে, তো আমার একটি স্পিকারে সাউন্ড আছে আর একটা যে ড্রাম থাকে ড্রাম, সেই ড্রামে কাজ করে না। তো এরকম যদি কাজ না করে, যে কোনো এমপ্লিফায়ার যদি দেখেন এরকম যদি কাজ না করে কম্পিউটার বক্স, তাহলে আপনারা কীভাবে মেরামত করবেন সেটা হলো 20-25 আইসি অথবা অন্য আইসি, এক একটা আইসির উপরে আপনি হাত দিবেন। প্রথমে হাত দিলে দেখবেন যে কোন সাইডটায় আপনার নয়েজ আসে। যেমন এইখানে হাত দিই যদি, তাহলে কিন্তু এখানে ড্রামে নয়েজ আসবে, আর যদি ডাইন সাইডে যদি হাত দিই তাহলে ডাইন সাইডে টোনে নয়েজ আসবে। তো আমি দেখতে পাচ্ছি যে এখানে বাম সাইডেরটা নয়েজ আসে না, ডাইন সাইডের যে নয়েজ আসে, কিন্তু ডাইন সাইডের নয়েজ আসে ঠিক আছে, কিন্তু আমাদের টোনের যে স্পিকার যেটা দুইটি, সেখানে কিন্তু একটি সাউন্ড আসে আর একটি আসে না। তার মানে আইসি কেটে গেলেও এক সাইড সাউন্ড আসে, এক সাইড আসে না। তো আমরা কিন্তু আইসিটি খুলে নিয়েছি একটু কাট করে, যেহেতু আসলে ক্যামেরা ধরে এবং মিটার ধরে ভালোভাবে কাজ করা যায় না, তো সেই জন্য স্ট্যান্ডে সেট করা আছে। দুইটির জন্য দুইটি হিটসিং আছে। তো আমি পুরোপুরি আইসি দুইটি চেঞ্জ করে দিব, এখানে নতুন আইসি লাগাবো 20-25 আইসি। তো দেখতে পাচ্ছেন এখানে আমার সাথে আইসি আছে, এখানে পাশেই রাখা আছে। দেখেন 20-25 আমার কাছে ছিল, সে 20-25 এখানে লাগিয়ে দেবো। তো যেরকম আপনি খুলবেন সেরকমই আবার সুন্দরভাবে লাগিয়ে দেবেন, একদম ভালোভাবে সোল্ডারিং করবেন। তো এরকম যদি হয় যে এক সাইড বাজে আর এক সাইড বাজে না, বা একটা স্পিকার বাজে একটি স্পিকার বাজে না, তাহলে আপনারা অবশ্যই আইসিটি চেঞ্জ করবেন। কারণ বেশিরভাগই আইসিটি ফল্ট হলে এক সাইডে, আমাদের কিন্তু এটা স্টুডিও করা হয় দুইটি স্পিকারের জন্য, তো এক আইসি দিয়ে দুইটি স্পিকার বাজানো হয়। তো এই জন্য অবশ্যই আপনারা আইসিটি চেঞ্জ করবেন, তাহলে আপনারা দোনো সাইডে স্পিকার বাজবে। এই সমস্যাটি একদম কমন সমস্যা। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে আমি সোল্ডারিং করে নিয়েছি। তো এখন আমরা কাট করে আবারও আমরা লাগিয়ে নিলাম আইসি দুইটি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আইসিটি আমি লাগিয়েছি, এবং আপনাদের সাউন্ড কোয়ালিটিও দেখাবো যে কত সুন্দর সাউন্ড কোয়ালিটি আসে। দেখেন সুন্দরভাবে কিন্তু আমি সোল্ডারিং করেছি। এখন সোল্ডারিং করার পর অবশ্যই আপনারা থিনার বা পেট্রোল দিয়ে সুন্দরভাবে ধুয়ে নেবেন। তো আমি এখানে দেখতে পাচ্ছেন আমার একটি এখানে ক্লিনার আছে, ক্লিনার দিয়ে আমি এখান থেকে পরিষ্কার করে নিব ব্রাশ দিয়ে। এই আর আইসি ছাড়াও সমস্যা হয়ে থাকে, এখানে গুঁড়ো যেটা রেজিস্ট্যান্স বা যার এখানে ট্যান্ডেস্টার থাকে, সেই ট্যান্ডেস্টারগুলো আপনারা চেক করবেন। অনেক সময় ট্যান্ডেস্টারের জন্য কিন্তু সাউন্ড মারি খেয়ে থাকে, ট্যান্ডেস্টারের জন্য কিন্তু আইসি বারবার কাটতে পারে। তো এই হলো আজকের যে বিষয়টি। তো এখন আমরা যে কাজটি করব সেটি হলো, এখন সাউন্ড কোয়ালিটি আমরা আপনাদেরকে টেস্ট করে দেখাবো। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন ভিডিওতে। আর বেশিক্ষণ মিউজিকটি চালাতে পারলাম না কারণ কপিরাইটের সমস্যার জন্য। তো সিএটি টিভির নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করলে বেল আইকন অন করে রাখুন। আর আপনারা যে কোনো সমস্যা এভাবেই আপনারা সমাধান করবেন। আসসালামু আলাইকুম।